গোল্লা। বৌদির কাছে আজকে যাবি নাকি? টাকা কি তোর বাপে দিবে? মজনুর দোকানে রাতে অ্যাটাক দিবি নাকি? ওই সুধীর ভাইয়ের দোকানে একটা ভাঙা রেডিও আর পটেটো ছাড়া তো কিছু নাই। পটেটো দিয়ে কি বৌদি আর লাগাতে দিবে? মাগির কাজ শেষ না হতেই টাকা চায়। এ গোল্লা, এ ভাই, এবারে আমার আগে যাইতে দিস। সুধীর ভাই কি বলে দেখ, টাকার কোনো খোঁজ নেই, ও আগে যাইতেছে। এ গোল্লা, টাকার ব্যবস্থা হয়ে গেছে, চল।